দর্শক, আমি আসলাম। আসসালামু আলাইকুম। সবাইকে প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এখানে আসলাম বিকেলবেলা। এটা হচ্ছে পার্ক, এর নাম হচ্ছে ম্যারিক রোড পার্ক। তো এখানে আসলাম আজকে বিকেলে ঘুরতে। তো এখন আপনাদেরকে একটা শর্ট ভিডিও উপহার দেব, লাইক সামথিং কিছু দেখতেছি। একটা মুসলিম একটা ফ্যামিলি বসে আছে, তারপরে এখানে আসতেছে। তো এটা একটা ন্যাচারাল পার্ক। আপনারা দেখতেছেন, আমি একটা বল দেখতে পাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা বল দেখতে পাচ্ছি। খুবই সুন্দর। তো সে মাছ শিকার করতেছে, মাছ শিকার উৎপেতে আছে। একটা মাছ পাইছি কিনা জানি না, বাট she try to hunting fish. He or she try to hunting fish. সে মাছ শিকারের অনন্তকার চেষ্টা। মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত সে। আপনাদেরকে আবার দেখাই সুন্দর করে। সে অনেক ক্ষুধার্ত। অনেক সুন্দর একটা খালে আসলাম, যাকে ইংরেজিতে বলে লেকের পাড়ে আসলাম। ন্যাচারাল, খুবই ন্যাচারাল। আমার মনে হচ্ছে এখানে মাছ পাওয়া যাবে। মাছ শিকার করলে মাছ পাওয়া যাবে, যেহেতু বক এখানে ওত পেতে আছে, সেহেতু আমার ধারণা এখানে মাছও আছে প্রচুর। এখানে আমি তাকে পুরো ভিডিও করতেছি। চমৎকার একটি বিকেলে এখানে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিও। তো আপনারা দেখুন, খুবই চমৎকার একটি লেক, যেটাকে নোয়াখালী ভাষায় খাল বলি আমরা। একটি খালে আসলাম, মনে হচ্ছে আমি বাংলাদেশের কোনো একটি প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্য, যেটা সচরাচর বাংলাদেশে দেখি, ওই ধরনের একটি দৃশ্য আমি এখানে মনে হচ্ছে আমি বাংলাদেশের মাটিতেই আছি এখন। কিন্তু এখানে মনে হচ্ছে সুন্দরবনে যে টিভিতে দেখি খালগুলি, সামথিং লাইক দ্যাট। সুন্দরবনের খালের মতো লাগতেছে আমার কাছে। এই যে দেখেন, বক এখনো যাচ্ছে না। বকটার কালারটা দেখুন, অনেক সুন্দর একটা কালার। আমাকে মুগ্ধ করেছে এই বকটি। সুন্দর একটা কালার। প্রিয় দর্শক, মাছ মনে হচ্ছে কিছুটা ছোট মাছ এখানে, ছোট ছোট মাছ এখানে অনেক।
কিন্তু বড় মাছটা আমি এখনো কোনো আলাপ জোগাড় দেখতেছি না, কিন্তু আমি ছোট মাছের উপস্থিতি পাচ্ছি এখানে। এই যে ছোট কিছু মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি কিন্তু রোদের জন্য ক্যামেরাটা ভালো করে দেখতেছি না। ছোট মাছ, এখানে ছোট মাছের উপস্থিতি পাওয়া যাচ্ছে অনেক। এই হচ্ছে ম্যারিক রোড পার্ক। তো আপনাদেরকে দেখাচ্ছি ম্যারিক রোড পার্ক। এখান দিয়ে আমি নেমে আসলাম। তো এখানে আর ওদিকে যাওয়া যাচ্ছে না। দর্শক শ্রোতামণ্ডলী, আপনারাই বুঝতে পারতেছেন আমি এখানে ওদিকে যাইতে পারতেছি না, যেহেতু পাথর এবং কাদার ময়লা, সেজন্য আমি আর নামতে পারতেছি না। না হলে ওপারে যাওয়ার একটা চিন্তা বাসনা ছিল, কিন্তু সেটা হচ্ছে না। আমি চলে আসতেছি ব্যাক করে। I return to the park. চলে আসতেছি। খুবই চমৎকার একটি পার্ক। ওই দিকে দেখুন পাহাড়, পাহাড়ের মতো পাহাড়ি, ওদিকে আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে। আমি আর বেশি কিছু আপনাদেরকে দেখাবো না, যেহেতু ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। অনেকে ধৈর্য রাখবেন না যে এত লম্বা ভিডিও দেখতে। যদিও এসব ভিডিওতে আমি অনেক প্রাকৃতিক দৃশ্য ধারণ করতেছি, সেহেতু অনেকে দেখতে আগ্রহী হবেন, বাট অনেকে ধৈর্য হারায় ফেলবেন। এই জন্য আমি বেশি লম্বা করব না, যতটুকু শর্ট করা সম্ভব অতটুকুই করব। দেখুন ঘাস, এতে প্রত্যেকটা বাড়িতে, পার্কে, রেস্টুরেন্ট সামনের খালি জায়গায় সুন্দর করে মাটিকে সমান করে ঘাসের চাষ করা হয়, যাতে করে চোখ জুড়িয়ে যায় সেরকম একটি পরিবেশ সেখানে তৈরি করা হয় ঘাসের একটি চাষাবাদ এর মধ্য দিয়ে। তো দেখুন, আমি আপনাদেরকে দূরের একটি ভিউ দেখাতে চেষ্টা করতেছি জুম করে। আপনারা জুমের মাধ্যমে সেই ভিউটি দেখুন। সেটা হচ্ছে এই যে অনেক সুন্দর একটি ভিউ। এখানে অনেক হাঁস দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে উড়ন্ত হাঁস। আমরা নোয়াখালী ভাষা বলি বাজ্যা হাঁস। বাজ্যা হাঁস দেখুন, উড়ন্ত হাঁস। এগুলা কেউ পালে না, এগুলোর মালিক রাষ্ট্র, এগুলোর মালিক আল্লাহ মালিক, রাষ্ট্র এটার খবরদার ইয়ে করেন, এটা তদারকিতে আছেন। এটা ন্যাচারাল, খুবই ন্যাচারাল। দেখুন এখানে একটি আমি বোর্ড দেখতে পাচ্ছি, সেটা কিসের আমি খেয়াল করি এখানে আসলে। সেটা হচ্ছে টাইল উইটল্যান্ডস রেস্টোরেশন এরিয়া। অর্থাৎ এখানে একটা বর্ণনা দেওয়া আছে ম্যাপ আকারে, আপনার এখানে কি কি পাবেন, কি আসবে বিষয় সে সম্পর্কে। যেমন এখানে আমি দেখতে পাচ্ছি, এই যে আমি একটু আগে একটা পাখি দেখাচ্ছি আপনাদেরকে, সেটা আর কিছুই না, সেটা হচ্ছে এই পাখিটা। এটার নাম হচ্ছে ক্যাটল এরিড বালকাস আইডিয়াস ব্লু বাবল কাস্ট আইডিয়াস ক্যাটল এগ্রিড
বাবল কাস্ট ইডিএস, অনেক হার্ড নাম প্রিয় দর্শক। আরেকটা পাখি, সেটা জানি সেটার নামটা কি, এই যে তারপরে দেখুন এই যে এটা হচ্ছে রেড উইন্টার্স ব্ল্যাক বার্ড এগলিস ফনিক্সিয়াস। এটা হচ্ছে এটা ব্ল্যাক রেড ওয়াইন্স, মানে রেড ওয়াইন্স, এটা হচ্ছে রেড ওয়াইন্স ব্ল্যাক বার্ড এটা। আচ্ছা, তো এটা হচ্ছে এটার নামটা তো পাওয়া যাচ্ছে না প্রিয় দর্শক। তারপরে এখানে আছে কি, এই যে এগুলো আছে, এই যে এগুলো হচ্ছে এগুলা ট্রপিক্যাল আইডিয়েট হুইটল্যান্ড প্রজেক্ট। এটা হচ্ছে ট্রপিক্যাল আইডিয়াল হুইটল্যান্ড প্রজেক্ট। এটা প্রকল্পের নামটা হচ্ছে ট্রপিক্যাল টাইডাল হুইটল্যান্ড প্রজেক্ট, সরি ট্রপিক্যাল টাইডাল হুইটল্যান্ড প্রজেক্ট। তো এই প্রজেক্টের নাম হচ্ছে ট্রপিক্যাল টাইডাল হুইটল্যান্ড প্রজেক্ট। এই প্রজেক্টে আমি আসলাম। প্রজেক্টের পার্কের নাম হচ্ছে ম্যারিক রোড পার্ক। তো এটা হচ্ছে ম্যারিক রোড পার্ক। তো আপনাদেরকে আর বেশি দেখাবো না, বেশি লম্বা করবো না। সো আমি এখনই ব্যাক করতেছি এখান থেকে ব্যাক করে চলে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে এমনিতেই, 12 মিনিট মতো, 12 মিনিট 22 সেকেন্ড 24 সেকেন্ড, তো আর না। ওকে, আল্লাহ হাফেজ। আপনাদেরকে দেখালাম এই পার্কটি। ওকে, আল্লাহ হাফেজ।